তেলটা গরম হওয়া পর্যন্ত সামান্য অপেক্ষা করছি। এখন আমি তেলে ফোড়ন দিব। তেলে ফোড়ন দিচ্ছি। প্রথমে দুটো তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম। দিচ্ছি 3টা শুকনো লঙ্কা, আর দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে। সামান্য পরিমাণে এগুলোকে আমি ভেজে নিব। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি দুটো আলুকে এভাবে বড় বড় সাইজ করে নিয়েছি। এখন আমি এগুলোকে ভাজার জন্য দিচ্ছি। আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, আলু মোটামুটি ভাজা হয়ে এসছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। আমি এখানে একটা পেঁয়াজকে কুচি করে দিয়েছি। পেঁয়াজটাকেও আমি আলুর সাথে ভেজে নেব। আমি এখন দিয়ে দিচ্ছি পোস্ত বাটাটা। আমি এখানে প্রায় 3 টেবিল চামচের মতো পোস্ত বাটা নিয়েছি। পুরোটাই দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে একটা টমেটোকে কুচি করে নিয়েছি। এখন এই সব কিছুকে ভালোভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। এখন আমি দিচ্ছি 2 কাপের মতো জল। আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য এই জলটা দিচ্ছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণটা। এখন আলু এবং টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য আমি 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিই। এর মধ্যে আলু এবং টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। ভিউয়ার্স, আমি 5 মিনিট পর ঢাকনাটা একটু তুলছি। এই অবস্থায় আমি কাঁচা মরিচটা দিয়ে দিচ্ছি। আবার 10 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে রাখলাম। টোটাল 15 মিনিটস পর আমি ঢাকনাটা ফাইনালি তুলে ফেলব। ভিউয়ার্স, 15 মিনিট হয়ে গেছে। আমি এখন ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি। জলগুলো একদম শুকিয়ে এসছে। এই অবস্থায় আমি দিচ্ছি সরষের তেল। আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এই ধনেপাতা কুচিটা অবশ্য অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আবার না দিলেও কোনো প্রবলেম নেই। এখন আরেকবার, যেহেতু সরষের তেল দিয়েছি সেই কারণে একটু নেড়ে চেড়ে দিচ্ছি সবকিছুকে। আবার 2 মিনিটের জন্য একটু দমে রাখছি। 2 মিনিট হয়ে গেছে। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আলু পোস্ত। আপনারা এটা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে।